রাজস্থানে কাশি সিরাপ খেয়ে 2 শিশুর মৃত্যু। কোয়ালিটি টেস্টে ফেল, তা সত্ত্বেও বাজারে দেদার বিক্রি হচ্ছিল এটি। ওষুধ খেয়ে অসুস্থ আরও 10 জন শিশু। কাশির সিরাপটি খেয়ে অজ্ঞান হয়ে পড়েন এক চিকিৎসক। তদন্তের নির্দেশ রাজস্থানের স্বাস্থ্যমন্ত্রীর। কাইসন ফার্মার তৈরি এই কাশির সিরাপ খেয়ে কিডনি বিকল হয়ে 2 শিশুর মৃত্যু। রাজস্থানের ঘটনার পর সতর্ক এ রাজ্যে ড্রাগ কন্ট্রোল। কাইসন ফার্মার তৈরি জেনারিক কাশির সিরাপ এখনো অবধি পাইকারি বিক্রেতা বিক্রি করছেন কিনা খোঁজখবর শুরু করে দিয়েছে রাজ্যের ড্রাগ কন্ট্রোল। বাংলায় এই সংস্থার ওষুধ বিক্রি হয় না এমনটাই সূত্রের খবর। তবে একই কম্বিনেশনের ওষুধ ব্যবহার করেন এ রাজ্যে শিশুরোগ বিশেষজ্ঞরা। বিভিন্ন ওষুধের দোকানেও বিক্রি হয় তা। রাজস্থানের বেশ কয়েকটি জেলায় বেশ কয়েক বছর আগেই কোয়ালিটি টেস্টে ফেল করেছিল এই কম্বিনেশনের ওষুধ কাইসন ফার্মার ওষুধ, কিন্তু তা সত্ত্বেও বাজারে দেদার বিকোচ্ছিল ওষুধ। আর এই কাইসন ফার্মার কফ সিরাপ খেয়ে ইতিমধ্যেই রাজস্থানে 2 জন শিশুর মৃত্যু হয়েছে। এছাড়াও 10 জন অসুস্থ এবং একজন চিকিৎসক এর একেবারে সাবধানতা অবলম্বন করে তিনি খেয়েছিলেন, কিন্তু তিনি অজ্ঞান হয়ে যান। এই ঘটনা ইতিমধ্যেই রাজস্থানের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং এই সমস্ত ওষুধের নমুনা সংগ্রহ করে রাজস্থানের ড্রাগ কন্ট্রোলে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। আর এই যে গোটা ঘটনা ইতিমধ্যেই গোটা রাজস্থান জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে এবং রাজস্থান মেডিকেল সার্ভিস কর্পোরেশনের তরফ থেকে এই কফ সিরাপ বিক্রির উপরে গোটা রাজস্থান জুড়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ক্যামেরায় দেবজ্যোতি দত্তের সঙ্গে অয়ন শর্মা, জি 24 ঘন্টা, কলকাতা। রাজস্থানে মৃত্যু, তবে সতর্ক এ রাজ্য। আমরা এই পুরো বিষয় নিয়ে কথা বলেছিলাম শিশুরোগ বিশেষজ্ঞ অপূর্ব ঘোষের সঙ্গে। আমাদের দেশের লোকেদের কাশির সিরাপের প্রতি একটা বিশ্বাস আছে, যেটা ডাক্তার হিসাবে আমাদের কিন্তু কোনো বিশ্বাস নেই। কিন্তু এই যে কাশির সিরাপ খাওয়ার প্রবণতাটা আমাদের দেশে আছে, তার জন্যই বাজারে ভুড়ি ভুড়ি কাশির ওষুধ বেরোচ্ছে এবং তার মধ্যে কিছু কিছু নিম্নমান কোয়ালিটির বেরোবে এবং তাতে মানুষের জীবনে, শিশুদের জীবনে এই ধরনের দুর্ঘটনাটা ঘটতেই থাকবে। যতদিন না মানুষ জানতে পারবে কাশির ওষুধ বলে কোনো জিনিস হয় না, ততদিন পর্যন্ত মানুষের এই দুর্ঘটনার মধ্যে মানুষকে পড়তে হবে। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।